হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল লুবনা কুকিং স্টুডিও। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নিহারি। চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হবে। এখানে আমি 2 কেজি গরুর পায়া নিয়েছি। আপনারা চাইলে এটা খাসির পায়া দিয়েও করতে পারবেন। এখন আমি এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ কাপ তেল, আমি এখানে নরমাল তেল ইউজ করছি, দুটো দারচিনি, 4-5টা এলাচ, 4-5টা লং ও 15টির মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আমি এখন এর মধ্যে 6 কাপ পানি দিয়ে দিব। নরমাল পানি দিচ্ছি। এখন এটা আমি একটু মিশিয়ে নিব। সব মশলা যেন খুব ভালোভাবে সবকিছুর সাথে একসাথে মিশে যেতে পারে, এই জন্য আমি একটা চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ঢেকে 1 ঘন্টা মিডিয়াম টু হাই হিটে জাল করব। এক ঘন্টা হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা বাটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি, না হলে দলা পাকিয়ে যাবে। এখানে আমি 2 পিস পাউরুটি পানিতে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে 2 টেবিল চামচ বেসন ইউজ করতে পারেন। এখন এটা একটু মিশিয়ে নিব। আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, কারণ পানিটা শুকিয়ে গেছে, এজন্য আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার এটা জাল করব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকনাটা তুলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে একটু মিশিয়ে দিব। আমি এখন এটা বাগার তৈরি করব, এই জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
1 টেবিল চামচ রসুন কুচি ও 1 টেবিল চামচ আদা কুচি। এখন আমি এটা ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয়ে আসছে ততক্ষণ ভেজে নিব। আমার বাগারটা চলে এসেছে, এখন আমি এটা নিহারির মধ্যে দিয়ে দিব। একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে আরো 5 মিনিট রান্না করব। ঢাকনাটা তুলে দিচ্ছি। এখন আরেকটু মিশিয়ে নিব যেন নিচে না লেগে যায়। আমার নিহারিটা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে, হাড়গুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এখন আমি এটা সার্ভ করব। নিহারিটা সার্ভ করার আগে একটু নেড়েচেড়ে সব মিশিয়ে দিতে হবে। আমি এখন একটা বাটিতে এটা তুলে নিচ্ছি। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কি নাইস হয়েছে। আমি এটা একটু সাজানোর জন্য উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। একটু আদা কুচি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের নিহারি। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।